ওয়েলকাম টু মাই ব্লগ ইস্টিয়াque জিবান। আমার ফ্রেন্ড মেহেদি হাসান। আমরা আমরা সিলেটের উদ্দেশ্যে আজকে রওনা হচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন এবং দোয়া করবেন এবং আমাদের ট্রিপ আমাদের সাথে থাকবেন, দেখবেন কীভাবে আমরা খুলনা থেকে সিলেট যাই। ও এখন আপাতত না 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 সমস্যা নেই, দি আমার দি আমি বুঝতে পারছি। দাঁড়া আপনার নাম পিছন থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিসমিল্লাহ করে সিলেটের উদ্দেশ্যে খুলনা থেকে রওনা করলাম। আমার বাইক রাইড করতেছে এখন বর্তমানে মেহেদি হাসান। এই যে পিছিয়ে আছে আমাদের গ্রুপ মেম্বার। কেমন গুল্লি হলো এটা কি? ফুট করে এটা তো একটা বিরাট অ্যাক্সিডেন্ট। আমাকে গাড়ি 100 আপ। শামিম 100 আপ গাড়ি। রাস্তায় ভালো করে গাড়ি চালাও, ভালো করে চালাও।
তো বুঝতে আমি তো বললাম ছোট ঢুকাই turns to sun rays, and on we'll go through the wastelands, through the highways, and on we'll go. See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands, and on we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays, and on আশেপাশে যদি গেলে দাও তাহলে দাঁড়ায় রাস্তা রানিং ওনে গ্রেজ আছে না? হ্যাঁ ওনে গ্রেজ আছে না? হাত মাত্র বন্ধন করতে পারি এমন আমাদের শরীর নিয়ে আমি আমার হাওয়া মনে হয় কম আছে। হ্যাঁ হাওয়া কম আছে, হাওয়া কম আছে, গাড়ি দৌড়ছে না। হাওয়া কম না, গাড়ি যেভাবে দামড়ায়, গাড়ি দামড়ায়। হাওয়া কম থাকা ভালো। হাওয়া কত আছে? হাওয়া 35 থাকলে ঠিক আছে। কত কলন্দা
মার্গাটে আমি এটা ফলো করছি কোন দাতে জানিস তুই যখন ওই ফোনে কথা কই আসতেছিস তখন আমি খালি বারবার দেখতেছি মোবাইল বাদলি তো ভাঙিয়ে দেবে কাইটে যাবে কাইটে গেছে অলরেডি এই কৃষ্ণদা এইসব কি ঠিক রাস্তার মাঝখানে এইসব কি কৃষ্ণদা মানে 100 কত কোন 5 কিলো নাই ভাই 1.5 ঘন্টায় একটা কত 3 কিলো 110 কিলোর মতো 110 কিলো 110 কিলো বেশি হইছে ওই যে 100 দিয়ে শুরু করতে ফিরিছি এই দাদা কয়েক কিলো 3 দাও ফিরিতে 100 দিয়ে শুরু করতে একটা তোর আবার কি হয়েছে তুই তেলটা তেল নিতে হবে সামনে পেট্রোল পাম্প পাইলে আমি নেব কারণ আমার অর্ধেক হয়ে গেছে আর আমার ছিল ও না যা আছে আর নেওয়ার দরকার নেই তাহলে পরে নেবানি একবারে দেখ তো অর্ধেক একটু কম আছে অর্ধেক ভালো আছে একটু আগে মিটারে কোন দেখাইছে আমার আগে কত ভরছিল এবার পুলিশ না করা আপ আছে তেল তো আপ আছে এ দিয়ে যাওয়া যাবে ঢাকা পার হয়ে যাবে এমন যা ভিডিও খাওয়া দাওয়া ভরপুর চলতেছে এদিকে আস্তে করে দাদার একেবারে পিছনে ছিল গেল তোর কি ক্যামেরা অন ছাড়া এটা চাপ দিলে হয় হ্যাঁ এইটা চাপ দিলে ভিডিও এটা চাপ দিলে ফটো ক্যামেরা অন করা লাগে না না ক্যামেরা অন করা লাগে এটা পায় না তাই তো আমি তো এটাই তো করছি আমারও তো এই সেম হয়েছে আমার তো আমি এটা ধুয়ে আইছি খাও নিয়ে আইছি দরকার নেই আমার তো চিহ্ন নেই তোর তো আমি তোরটা আলাদা কথা তোরটা মাথার উপর না তোরটা তো লাগবেই আমি আমার পানি ভাই এখন দেওয়া লাগবে না ভিডিও দিস না এখন তা কত এই যে এনে খাচ্ছে আমার ভাই মোটা ভাই তাহলে এখন অফ করে তাহলে সিলেট ঢোকার আগে একবার দাঁড়াইস দাঁড়াই মাউন্ট পাওয়া যায় ব্ল্যাক মাউন্ট পাওয়া যায় রাউন্ড মাউন্ট পাওয়া যায় ঘুরে ফেলাই দাও দি ফেলাই দে কি ঝামেলা হবে কিছু আমি তো দেখছি আমি তো চালাচ্ছি বাগদার তো লাফানোর জিনিস ও আমার কাছে শিগগির ওরে ধর ওকে কি হয়েছে ধর Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on
close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. And on we'll go. We'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on ওভারলোড দেবে না, বুঝিস নাই? ওরা তো ওরা ওভারলোড দিতে কয়, এই ট্রাকালারা বেশি বোঝে এরা। তোর লোক এই জায়গায়
ট্রাক নেবে 2টা, দেখছে 3টা নিয়ে আইতে ট্রাক আলারা। ওরে ভাই তোরা গান কর আমাকে উঠতে ভাই। আরে উঠে লাভ নাই এখন। এরা মারামারি করতেছে, ট্রাক ড্রাইভাররা সব 2টা ট্রাক উঠাবে বলতেছে ফেরিওয়ালারা, আর 3টা ট্রাক উঠানোর জন্য দাবি করতেছে ট্রাক আলারা, যার কারণে আর কি একটা গন্ডগোল সৃষ্টি হয়েছে এখানে। এখন মাওয়াতে আর কি আমরা আছি, কাঁঠাল বাড়ি ফেরিঘাট এই অবস্থা। আমরা সব রাজারা এখানে আছি। বড় ট্রাক বেশি যায় না, নেয় না। বড় ট্রাক নেয় না। ঠিক আছে ভাই, ত্রিপল লাইনে ফোন দেন দাদা, আপনার কথা লাইক দেন, একটা ফোন দিয়ে রাখ দেন। আবার মজুরি হয়ে যাবে। বাইক কই? আমি মাঝখানে দাঁড়াই। কষ্ট করে আইছে সেটা আমার ভালো লাগলো। সবার শিখালে আমার ওটা ডক্টর আরিফুল। আর ভাই আসে না তো, ভাই লেট আসছে লেট ভাই আসে ভাই। পরিবেশ পরিস্থিতি সামালে আনতে পুলিশ। পুলিশ কর্মকর্তা আসছে এখন একটু আগে, তারপরে গন্ডগোল হইলো আর কি মাওয়াতে। এখন 3টা ট্রাক উঠানোর কথা বলতে শুনরা, এখনো 2টা ট্রাক নেবে বলতেছে, কারণ ছোট ফেরি মাওয়াতে ফেরি অফ ছিল কিছুদিন যাবত। আমরা এত তাড়াতাড়ি এসেও এখন দেখি ফেরির অবস্থা, আমাদের লেট। ঘাটে আসছি প্রায় আধা ঘন্টার মতো, কিন্তু এখনও ফেরি ছাড়ে নাই, কজ ফেরিতে গ্যাঞ্জাম হচ্ছে। সিলেট যাওয়ার পথে একটি বাধা মাওয়া ঘাটে, হঠাৎ করে এই যে গ্যাঞ্জাম হচ্ছে ট্রাক আলাদা। ট্রাকে 3টা ট্রাক ওঠানোর কথা বলতেছে, কিন্তু ট্রাক উঠাবে 2টা, মানে ফেরি কর্তৃপক্ষরা। তা জোর জড়াপ্তি করে আর কি ট্রাকের মালিক পক্ষরা আর কি সবাই ড্রাইভাররা সবাই আর কি গন্ডগোল করতেছে যে যাতে সব ট্রাকগুলো নেওয়া হয়, 3টা ট্রাক বা 4টে ট্রাক নেওয়া হয়। কিন্তু ছোটো ফেরির কারণে বলতেছে যে না, ফেরি এতগুলো ট্রাক নেওয়া সম্ভব হবে না। তারপরেও আর কি আমরা অনেক চিল্লাচিল্লি এবং এক পর্যায়ে হাতাহাতি এবং ভাঙানো শুরু করছে, তার কারণে পুলিশও আসছে। এখন দেখি কি হয়, আশা করি খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে এবং আমরা খুব সুন্দরভাবে সিলেটের উদ্দেশ্যে আবার রওনা দিতে পারবো। আফটারঅল ফেরিতে উঠলাম, বাট এখানে সমস্যা হচ্ছে, বাস ট্রাক ড্রাইভাররা সবাই আর কি একটু ঝামেলা করতেছে, ট্রাক উঠাবে না ফেরিতে বলছে, আর উঠালে 2টা উঠাবে, এর বেশি উঠাবে না। কিন্তু ট্রাক ড্রাইভাররা দাবি করতেছে 3টার অধিক উঠাইতে, দ্যাটস ওয়াই এখানে কিছু ঝামেলা হচ্ছে। তা আমরা যখন বাইরে ওইখানে ছিলাম, এখন অনেক কষ্টে বাইকটি পার্ক করলাম ফেরিতে, বাট পার করার পরেও এখন গ্যাঞ্জাম চলতেছে। এখন বুঝতেছি না ফেরি কি ছাড়বে নাকি ছাড়বে না। তা আমরা ওয়েট করতেছি, আশা করি ইনশাল্লাহ খুব শীঘ্রই ফেরিরা ছাড়বে এবং ইনশাল্লাহ আমরা যাব আমাদের উদ্দেশ্য সিলেট। যেহেতু এখন দোয়া করবেন, সবার সাথে থাকবেন, ঝামেলা মিটে আমরা সুন্দর মতো যাইতে পারি, সেটাই আশা করি। ফেরিতে বসে টাইম পাস হচ্ছে, আমাকেও খেলা উচিত। হ্যাঁ খেলবা কল্লো ধরে না, কল্লো দাও, ভিডিও করবো, যে কল্লো
ফেরি বেঁধে গেছে, যার কারণে আমাদের খেলা দিচ্ছে। ফেরি চরে বাইরে গেছে, যার কারণে মা ফেরি চরে বাড়ার কারণে এখন ট্রেন দিয়ে ঠেলা দেওয়া হচ্ছে। এই পাশে গাড়ি আসতে আসতে অলরেডি শুরু হয়ে গেছে আবার সেই জ্ঞান নামের ইয়া। এত ভেজে গেছে। না 600 টাকা দেবো। আপনার মাছ খাওয়াই আমি 600 টাকা দেবো। মাছ করে দেবো। মেহেদি ফ্রেশ হয়ে নিছিস? মুখ হাত ধুইছিস? সাডেনলি বৃষ্টি শুরু হয়ে গেল, দ্যাটস ওয়াই আর কি তার বাইকে যে ব্যাগটা আছে ব্যাগটা ওয়াটারপ্রুফ না, দ্যাটস ওয়াই আর কি দোকান লাগছে। তা পরে আমরা কি ওয়াটারপ্রুফের উপরে পলিথিন আর কি দিতে হবে, আমাদেরটা ওয়াটারপ্রুফ, দ্যাটস ওয়াই আমরা লাঞ্চ কমপ্লিট। এখন আমরা মুভ করব সিলেটের উদ্দেশ্যে। এখন আল্লাহ ভরসা, সবাই রেডি। ইজি হয় তাই। আল্লাহ হাফেজ মামা, দোয়া করো। আচ্ছা মামা, আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমরা এই হোটেলটায় খাইছি। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা রাসূলুল্লাহ মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদি মান
till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. See the horizon turn us to thousands, and we'll grow in number, fueled by them. To see the horizon turn us to thousands, and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on. See the horizon turn us to thousands, and we'll grow in number, fueled by them. To see the horizon turn us to thousands, and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And ঠিক আছে, টানো টানো দাদা, টানেন টানেন, সমস্যা, আরে টানেন দাদা, টানেন না কেন?
যা যা সামনে না দাদার কথা আছে জানেন না কব কি দাদা ঢাকার রোড তো কারো ছুঁয়ে যাবেন না একটু মানে কেউ বাইরে গেলে হ্যাঁ গ্রামের বাইরে আপনাকে দাঁড়াবেন কয়ে দিস বুঝছিস তাও কয়ে দে ভাই ঢাকায় দুজন ঢুকার সাথে সাথে ডাস্টবিনের গন্ধ পাইস এ মামা ডাস্টবিনের গন্ধ পাই ঢাকায় ঢুকার সাথে সাথে এই একদম তো মোবাইলে মনে হয় ব্লগ বানাচ্ছে হ্যাঁ কালি ভিডিও চলতাই দিন সামনে দা এই রফিকুল ক দেখাচ্ছে না ম্যাপ দেখতেছে না একটা চলে যান একটা কত ভাই আরেকজন যান একজন যাবেন একজন পারুন একজন আরেকজন যান হ্যাঁ দাদা কোনো সমস্যা হচ্ছে রাস্তার খুব বাজে অবস্থা আমরা এখন আছি ঢাকা ড্যামরা হাইওয়ে খুব বাজে অবস্থা রাস্তার মানে কি বলা যায় এটা কোনো হাইওয়ে ঢাকা সিলেট হাইওয়ে মোস্ট বিজিয়েস্ট হাইওয়ে খালি জ্যাম আর জ্যাম এটা খুব বাজে অবস্থা বড় গাড়ি চলে আমরা লেফট সাইড মারি আস্তে আস্তে আগাচ্ছি গাড়ি সাইকেলের মতো চালাতে হবে সাইকেলের মতো আর সাবধানে খুবই সাবধানে গর্ত অনেক গর্ত এ জায়গায় রেড প্লাগ গর্ত
এখানে তুই মাঝখানে ঢুকতে স্টুডের একটা সিস্টেম আছে না, এরকম একটা সাইডে যান। চল চল যা, আমি করছি যা। এই ভাই এই এনার জন্য জানতে পারছে, তুই যা। হ্যাঁ ঠিক আছে, আমি তো ম্যাপ দেখতেছি, সামনে কাশপুর ব্রিজ। Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. ভাই বুট করে ঢুকাই দিলা কেন? চাপ দিয়ে ঢুকাই দিলা, কোনো কিছু বোঝো না শোধো না। চাপ দিয়ে ভাবে ঢুকেছি, চাপ দিয়ে।
এখন কি কোনটা ভাঙছে কি ওই পাশেরটা? মুরব্বী কি বেরোয় গেছিল নাকি দৌড় দিতে? আরে মুরব্বী এরকম ঢুকে গেছে দৌড় কিছু না দেখে মুরব্বী ঢুকে গেছে। মুরব্বী ঠিক আছে? ঠিক আছে। এটা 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 তুই সামনে থাকে আঙ্গুলে লাগছে দূরে চালাইতে পারবা? চালাইতে পারবে পারবে গাড়ি চালাইতে পারবে? নাহলে আমারও দাও ভাই, আমি আছি। আগে গ্যারেজ করতে চাই। গ্যারেজ আছে এখন ডাইরেক্ট চলে যাবে। না না গাড়ি চালানো যাবে না। বাম্পারে কাট দিতে। এই বাম্পারে মার্কেট কাটে। আচ্ছা গেড়ে যায় গেড়ে যায়। সাইডে চালাচ্ছিলাম বেশি পারবি তুই পারবি? আমি চালাবানি গ্যারেজ করতে চাই। ভাই আল্লাহ হাফেজ ভাই। কি খোঁজো কি খোঁজো কে সে? কি খোঁজো? হ্যাঁ স্যার ভিডিও চলতেছে না কই কাটছে কই? ভাই আমার কিচ্ছু করার ছিল না, আমার কিচ্ছু করার ছিল না। এই যে আমি কি করব? আমার কিচ্ছু করার ছিল না। ফলো করতে যাবো, ফলো করা না কোনোভাবে যায় না। আর আমি তো চালাচ্ছি সাইডে সাইডে Shit, man. আমার তো আমি 65-এর উপর স্পিড উঠাইনি করার পর। ট্রাক ওভারটেক করছি একবার, ওভারটেকে ঢুকে গেছি বেরোতে পারিনি, সেদিন ওভারটেক। তোমরা তো পিছনে মনে গাড়ি কি কোনো ড্রপ খাইছিল? এ গাড়ি দাঁড়াইছিল। দাঁড়ায় রাখছি গাড়ি আমি। হ্যান্ডেল ধরে ব্যালেন্স করে রাখছি। পারবি পারবি নাকি? এটা দেখাই গেছে এই যে বাম্পার দেখাই গেছে। কোনে বাদে গাড়ি বাদে কোন এসবে? এইদিকে দিলে বাদে বাম্পারে বাদে এই যে বাচ্চা বাম্পারে। আল্লাহর রহমতে তাও কিছু হয়নি, এটাই অনেক। অল্পের উপর গেছে আল্লাহ। ওই ডালটা দিয়ে ধর, ব্রেজো ডালটা দিয়ে ধর ওই নাটটা। 140 টাকা। ওইটা ধর। ঠাকুরটা হচ্ছে টেলা কত?